নাক ডাকা মানে স্নোরিং। তো এই যে বিভিন্ন সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়া, এগুলোর মাধ্যমে আমরা এখন বুঝতে শিখেছি যে স্নোরিং হচ্ছে মানেই আপনার স্লিপ অ্যাপনিয়া আছে। কিন্তু ব্যাপারটা ঠিক তা নয়। কেন? কারণ সব স্নোরিংই যে স্লিপ অ্যাপনিয়া করবে তার কিন্তু মানে নেই। সুতরাং আমাদের জানা উচিত যে স্নোরিং কী কারণে হয়, স্নোরিং হলে সেটা কতটা বিপজ্জনক, কখন আপনি বুঝবেন স্লিপ অ্যাপনিয়া হচ্ছে, কখন আপনি বুঝবেন যে এই স্নোরিংটা বা এই নাক ডাকাটার জন্য ডাক্তার দেখানো দরকার আছে। তো প্রথমেই আসি, স্নোরিং কেন হয়, মানুষ কেন নাক ডাকে। আমাদের যে আপার এয়ারওয়েটা আছে না, সেই আপার এয়ারওয়েটা মুখ থেকে কত দূর অবধি বিস্তৃত জানেন? ভোকাল কর্ড, ল্যারিংস এর শেষ অবধি। সেই আপার এয়ারওয়ের যে অ্যাপারচার, সেটা যদি কখনো খুব ছোট হয়ে যায়, কী কারণে ছোট হতে পারে না, নালির মধ্যে যদি কোনো অবস্ট্রাকশন থাকে, বা ধরুন আপার এয়ারওয়ে বা নালির যে চারপাশে যে মাসেলগুলো আছে সেগুলো যদি কখনো রিল্যাক্সড হয়ে যায়, তাহলে কি হবে? নালিটা একটু সংকুচিত হবে। তো সেই সংকুচিত নালির মধ্য দিয়ে যখন হাওয়া পাস করবে, সেটা তখন একটা ভাইব্রেশন ক্রিয়েট করবে। এই ভাইব্রেশনটাই আমরা শুনতে পাই নাক ডাকার মাধ্যমে। তাহলে এই ভাইব্রেশনটা কী কারণে তৈরি হতে পারে? প্রথমেই আসি, যে নালির মধ্যে যদি কোনো অবস্ট্রাকশন থাকে, তাহলে নালিটা শুরু হচ্ছে কোথায়? মুখ এবং নাক থেকে। নাকের কোন কোন প্রবলেমে সেই নালির ব্যাসার্ধ সরু হতে পারে বা নাক ডাকতে পারে? যদি নাকের সেপ্টাম বাঁকা থাকে, দুটো নাকের ফুটোর মধ্যে যে সেপ্টামটা থাকে, সেটা যদি কোনো একদিকে খুব বেশিভাবে বাঁকা থাকে, সেটাকে বলা হয় ডিভিয়েটেড নেজাল সেপ্টাম। সেটা যদি খুব গ্রস এক্সটেন্সিভ হয়, তাহলে মানুষ নাক ডাকতে পারে। নাকের মধ্যে যদি কোনো পলিপ থাকে, তাহলেও মানুষ নাক ডাকতে পারে। এবার মুখের কী গঠনগত প্রণালী বা বৈশিষ্ট্য আছে যেগুলোর জন্য নালিটা সরু হতে পারে? প্রথমেই আসি জটা যদি, আমাদের চোয়াল যদি খুব ছোট হয়, কোনো মানুষের জন্মগতভাবে চোয়াল একটু ছোট হতে পারে, বা চোয়ালটা একটু পেছনের দিকে চলে যেতে পারে, এটা রেট্রোগন্যাথিয়া বলে। তার ফলে কি হবে? জিহ্বাটা, টাংটাও একটু পিছনের দিকে চলে যাবে, স্বভাবতই নালি ছোট হয়ে যেতে পারে। সেক্ষেত্রেও কিন্তু নাক ডাকার প্রবণতা দেখা যেতে পারে। এছাড়াও আর কি প্রবলেম হতে পারে? সফট প্যালেট বলে একটা বস্তু আছে, সেই সফট প্যালেটটা যদি একটু নিচের দিকে থাকে বা একটু থিক হয়, বা উভুলাটা দেখবেন আমরা হাঁ করলেই দেখতে পাই, আলজিভ যেটা বলে, সেটা যদি একটু বড় হয়, ইলংগেটেড হয়, অথবা ধরুন যদি টনসিলার হাইপারট্রফি হয়, দেখবেন অনেক সময় ঠান্ডা লেগে দুদিকের টনসিল বড় হয়ে যায়, পেকে যায়, তখনও কিন্তু আমরা নাক ডাকতে পারি। অ্যাডেনয়েডস বলে একটা গ্ল্যান্ড আছে, সেটার যদি বাইল্যাটারাল হাইপারট্রফি হয়, সেই অ্যাডেনয়েড গ্ল্যান্ডটা যদি দুদিক দিয়ে বড় হয়ে যায়, তাহলেও কিন্তু আমরা নাক ডাকতে পারি। সুতরাং স্বাভাবিকভাবে এই গঠনগত স্ট্রাকচারাল এবং অ্যানাটমিক্যাল অ্যাবনর্মালিটি থাকলেও কিন্তু আমরা নাক ডাকি। আর কি কারণে হতে পারে? ধরুন আপনি অ্যালকোহল খান প্রচুর, প্রতিদিন রাত্রে শোয়ার আগে অ্যালকোহল খাচ্ছেন, বা হাই ডোজের ঘুমের ওষুধ খাচ্ছেন, বা নার্ভের ওষুধ খাচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু ওই যে বললাম, নেকের যে মাসেলগুলো সেগুলো রিল্যাক্সড হয়ে যাবে, সেক্ষেত্রেও আপনার নাক ডাকার প্রবণতা বেশি হতে পারে। অ্যালকোহল এবং সিডেটিভস বা নিউরোলজিক্যাল ড্রাগ, যেগুলো আপার এয়ারওয়ের মাসেলকে রিল্যাক্স করে, সেই সব কারণেও কিন্তু আপনি নাক ডাকতে পারেন। আবার ধরুন আপনার ঠান্ডা লেগেছে, ভাইরাল ইনফেকশন হয়েছে, বা অ্যালার্জিক রাইনাইটিস আছে, তখন কি হয়? আমাদের নাকের মিউকোজাগুলো সোলেন হয়ে যায়, নাক বন্ধ হয়ে যায়, তখনও কিন্তু আপনারা নাক ডাকতে পারেন। ফিজিওলজিক্যালি দেখা গেছে ছেলেরা কিন্তু মেয়েদের থেকে নাক ডাকার প্রবণতা অনেকটাই বেশি। আবার ধরুন প্রেগনেন্ট লেডি, প্রেগনেন্সিতে হরমোনাল এফেক্টের জন্য অনেক সময় নেজাল মিউকোজাল থিকেনিং হয়, সেই জন্য প্রেগনেন্সিতেও
নাক ডাকার প্রবণতা বেশি হয়। আবার কি জানেন, ধরুন আপনার হাইপোথাইরয়েডিজম আছে। হাইপোথাইরয়েডিজম হলেও যে নেক মাসেলগুলো আছে সেগুলো শিথিল হয়ে যায়। এই শিথিল হওয়ার প্রবণতাটা কিন্তু রাত্রের দিকে বেশি হয়, কারণ স্বাভাবিকভাবেই রাত্রে মাসেল টোন কমে যায়। কিন্তু তার সাথে যদি হাইপোথাইরয়েডিজম থাকে, মানুষ যদি অ্যালকোহল ইনটেক বেশি করে, সিডেটিভস খায়, তাহলে সেই শিথিল হয়ে যাওয়া মাসেলগুলো আরও বেশি শিথিল হয়ে পড়ে। সুতরাং নাক ডাকার প্রবণতা কিন্তু বেড়ে যায়। আবার ধরুন আপনি চিত হয়ে শোন, যদি আপনি লাই অন ব্যাক চিত হয়ে শোন, তাহলেও কিন্তু নাক ডাকার প্রবণতা বাড়তে পারে। আবার উপুর হয়ে শুলে নাক ডাকার প্রবণতা কমে যেতে পারে। অতিরিক্ত স্থূলকায় মানুষ, ওবেসিটি, যাদের সেন্ট্রাল ওবেসিটি বেশি আছে, তাদের কিন্তু এই নেক মাসেলস এর চারপাশে অ্যাডিপোজ টিস্যু খুব বেশি হয়ে যায়। ফলে রাত্রেবেলায় যখন মাসেলগুলো রিল্যাক্সড হয়ে যায়, তখন সেই অ্যাডিপোজ টিস্যু কিন্তু চাপ তৈরি করে, সুতরাং নালিটা অনেক ছোট হয়ে আসে। সেক্ষেত্রেও কিন্তু আপনি নাক ডাকতে পারেন। এবার প্রশ্নটা হচ্ছে যে এতগুলো তো কারণ আছে, আমরা কখন বুঝবো যে এই নাক ডাকাটা সত্যিই খুব ক্ষতিকারক? ইমিডিয়েটলি ডাক্তার দেখানোর উপায় আছে। আগের ভিডিওতে বললাম না যে বেড পার্টনারের ভূমিকা কিন্তু অনস্বীকার্য। তিনিই বলতে পারেন যে এই নাক ডাকাটা গুরুত্বপূর্ণ কিনা। আমি বললাম রোগটার নাম কি? স্লিপ অ্যাপনিয়া। স্লিপ মানে ঘুম, অ্যাপনিয়া মানে শ্বাস বন্ধ হয়ে যাওয়া। তাহলে ঘুমের মধ্যে যদি শ্বাস বন্ধ হয়, তাহলেই সেই নাক ডাকাটা কিন্তু ইম্পর্টেন্ট। সেই নাক ডাকাটার ইমিডিয়েটলি ট্রিটমেন্ট করা উচিত। তাহলে আপনার বেড পার্টনার কি দেখতে পাবেন? যে আপনি ঘুমোচ্ছেন, ঘুমোতে ঘুমোতে প্রচুর বিকট আওয়াজ হচ্ছে, সেই আওয়াজের চোটে বেড পার্টনার ঘুমোতে পারছে না, এবং তিনি এটাও লক্ষ্য করছেন যে আপনি নাক ডাকতে ডাকতে হঠাৎ করে 3-4 সেকেন্ড থেমে গেলেন, কোনো শ্বাসই নিচ্ছেন না, তারপরে আবার শ্বাস নিতে শুরু করলেন। তার মানে কি হলো? শ্বাস নিচ্ছেন না, মানে অ্যাপনিয়া হলো। এটাই হচ্ছে অবজার্ভড অ্যাপনিয়া। তাহলে কোনো নাক ডাকার সাথে যদি অবজার্ভড অ্যাপনিয়ার হিস্ট্রি থাকে, তাহলে বুঝতে হবে আপনার নাক ডাকাটা সত্যিই খুব ভয়ঙ্কর হতে চলেছে আগামী দিনে। আপনার ট্রিটমেন্ট শুরু করাটা আবশ্যক। তবে অনেক ক্ষেত্রেই দুর্ভাগ্যবশত এই হিস্ট্রিগুলো থাকে না। তাই আমি সাজেস্ট করব, যদি আপনারা নাক বেশি ডাকেন, তাহলে অবশ্যই ডাক্তার দেখান, পরীক্ষা নিরীক্ষা করুন, স্লিপ অ্যাপনিয়া টেস্ট করুন, জানা যাবে যে আপনার নাক ডাকাটা সত্যিই গুরুত্বপূর্ণ কিনা। আর যদি বেড পার্টনার হিস্ট্রি দিয়ে থাকে আপনার, যে আপনার সত্যি অবজার্ভড অ্যাপনিয়া হচ্ছে, রাত্রেবেলায় সে দেখতে পাচ্ছে যে আপনার 3-4 সেকেন্ড 2 সেকেন্ড এটার জন্য শ্বাসটা বন্ধ হয়ে গেল, আবার চলতে শুরু করলো, তার মানে আপনার অ্যাপনিয়াটা তিনি উপলব্ধ করতে পারলেন। সেক্ষেত্রে তার দেরি করবেন না, সঙ্গে সঙ্গে ডাক্তার দেখান। উপযুক্ত ট্রিটমেন্ট করলে আপনি ভয়াবহ কিছু হাত থেকে ভবিষ্যতে বাঁচতে পারেন। সেটা এমনকি আপনার সাডেন কার্ডিয়াক ডেথও আটকে দিতে পারে। আমার মনে হয় এই ভিডিওটা শুনলে নাক ডাকা নিয়ে কিছু কনসেপশন আপনার যেমন হবে, সেরকম কিছু মিসকনসেপশনও দূর হয়ে যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে কাইন্ডলি একটু লাইক আর শেয়ার করবেন। ভিডিওটা দীর্ঘায়িত করার জন্য ক্ষমা করবেন। ধৈর্য ধরে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন।